सला कया चक्षुरोन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः नमो विष्णुपादाय कृष्णप्रस्थाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामिने इति नामिने नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे वंशाकल्पतरुहस्य कृपा सिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवासादि श्री गौर भक्त वृंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरि हरि मुखम करोति पातलं पंगुलं हैतगिरिं तत्कृपातमहं वंदे परमानंद माधव श्रीगुरुदिनतारिणं श्रीचैतन्य ईश्वरं नम ओं विष्णुपादाय कृष्णप्रस्थाय भूतले श्रीमते जयपताका स्वामी की नामिने गीता महात्म्य गीता शास्त्रम इदं पुण्यं जपतेत् प्रयतापमान विष्णुपदम अवाप्नोति आयशोकादि वर्धितः गीता ध्यानशीलस्य प्राणायाम परस्य च नैव सन्ति हि पापानि पूर्वजन्म कृतानि च मलनिर्मोचनं पुंसां जलस्नानं दिने दिने सकृत गीतामृत स्नानं संसारमलनाशनं गीतासु गीता कर्तव्य किमनै शास्त्रविस्तरै जा स्वयं पद्मनाभस्य मुख पद्माद्विनिश्रित भारतामृत सर्वस्वं विष्णु वक्त्राद्विनिश्रितं गीता गंगोदकं पीत्वा पुनर्जन्म न विद्यते सर्वोपनिषद गावो दुग्धा गोपालनंदन पार्थवश्च सुधीर्भोक्ता दुग्धं गीतामृतं महत् एकं शास्त्रं देवकी पुत्र गीतं एक देव देवकी पुत्र एव एक मंत्रस्तस्य नमानि जानि विकर्मापि एकं तस्य देवस्य सेवा हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। तो गतकाल के हमारा श्रवण करछिलाम श्रीमद् भगवत गीता यथाथ मुख्य योग अष्टादश अध्याय श्लोक नंबर 62। तो भगवान बोल छिलें तुमे व शरणम गच्छ सर्वभावेन भारत तत्प्रसादात् परां शांति स्थानम प्राप्स्यसि शाश्वतम्। तो भगवान कृष्ण खने अर्जुन को बोले छन तं एव शरणम गच्छ तं एव तार शरण करना सर्वत भावे काय मन वाक्य तत्प्रसाद तार आशीर्वाद तार कृपा तार प्रसाद शांति पावे एवं से शाश्वत वैकुंठ धाम पावे दिव्य धाम पावे। ये व्यापारे जे तमे व तार शरणापन्न हो से विषय ने हमारा विभिन्न विषय आलोचना करेछिलाम जे किछु विभ्रांतिकर विषय लोकरा व्याख्या करे जे तमे माने आरेकजन को भगवान आछे कृष्ण छाड़ा तो से समस्त युक्ति खंडन करा है चलो। तो आज के आमर आरेकटु से संपर्क बोलबो तापरे परवर्ती श्लोक श्रवण कर। तो भगवान ए श्लोक के माध्यम अर्जुन को शिक्षा देछन तुम्हें अंतर्जामी रूपे जे बसिया छे सब जीवर हृदय साक्षी रूपे तुम पूर्ण पूर्ण शरणागत अवश्य हम जानी अंतर्जामी रूपे के बसिया छे कृष्ण के बोले सर्वश्रेष्ठ अहंग सन्निष्ट व्यापार छे कृष्ण अंतर्जामी रूपे बसिया छे कृष्ण अंतर्जामी भीतर एक पार्थक्य आछे। भगवान बोलछन ब्रह्मेति परमात्मति भगवान इति शब्दते
परम अद्वैत सत्य वस्तु तीन प्रकार है, निराकार ब्रह्म, परमात्मा और भगवान, तीनटाई एक, तीनटा बार आलदा। जे रखे टेबुल आछे, एटा टेबुल, टेबुलर तीन दिके तीन जन दाड़ी आछे, सबाई टेबुलटाके देखछे किन्तु टेबुलर भिन्न भिन्न अंश देखछे, सब टाइप ब्रह्म, निराकार ब्रह्म, परमात्मा, भगवान सब एक ही, किन्तु ब्रह्म आछे सत, परमात्मा सच्चित, भगवान सच्चित आनंद। तो से जो परमेश्वर, से परमेश्वर अच्छे अत्यंत कृपामय, तो सकता वर्णन करा है छे पूर्व श्लोक बल्ला है छे से परमेश्वर के एकाग्र चित्ते। यदि क्यों भजन करे ताले परमेश्वर को प्रभावित करते बार, ताकि खुशी करते बार, परमेश्वर को प्रभावित कर माने एकाग्र चित्ते तार शरणागत हले तार परमेश्वर की हवे ना आनंद विधान, ताते की हवे तार आनंद विधान रे की हवे तत्प्रसादात, तार आशीर्वाद की हवे ना से परम शांति पावे, से परम शांति पावे, दिव्य शांति पावे एवं भगवान दिव्य धाम वैकुंठ गोलोक वृंदावन जावे। तो एखाने बला आछे जे भगवान के, भगवान निजे के पांच रूपे प्रकाश करे जीवर कल्याणर जन्म। चिन्मयधाम तो भगवान रहेछेन, यही जगते जीवर कल्याण जन्य पांच रूपे निजे के प्रकाश करे। तो जीव तार सेवा मूलक मनोभावेर मतन से पांच रूपे जो भगवान प्रकाश करे छे तार मध्य कोनो एकटा के से बेचे नेबे। तो पांच टी की सुनो, एक टी अर्चा विग्रह, आर टी अंतर्जामी परमात्मा, कि अर्चा विग्रह उपासना करे क्यों परमात्मा उपासना करबे, आर एकटा की ना भगवान विभिन्न अवतार वैभव, अर्चा विग्रह अंतर्जामी वैभव भगवान अवतार, आर एक छे बीह तार प्रकाश, आर जे परा सेटा छे कृष्ण तीन निजे। कृष्ण जदि कृपा करे कौन भाग्यवान है, गुरु अंतर्जामी रूपे सिखाए आपने, सुने गतकाल बोले एक ही कथा बोला है साक्षात नाते गुरु चैत्य रूपे शिक्षा गुरु हय कृष्ण महंत स्वरूपे, और एखान की बोला है गुरु अंतर्जामी रूपे सिखाए आपने, भगवान तार कृपा करार जन्न की कर कृष्ण जी कृपा कौन भाग्यवान, भाग्यवान माने भौतिक भाग्य ने तार सौभाग्य है छे साधु संग पे छे भक्ति संस्पर्श ऐसे छे, ताले ताके भगवान की करबे ताके उपदेश देबे शिक्षाए आपने की भाव से कर गुरु अंतर्जामी बोला है छे बाहिरे गुरु रूपे और भीतरे चैत्य गुरु रूपे, ठीक है अंतर्जाम रूपे सिखावे की सिखावे मैथमेटिक्स ज्योग्राफी एलजेब्रा सिखावे ना की करे तार शरणागत हो जावे सेटा तिनि सिखावे। तेजने प्रतिटि जीव के भगवान काछे आत्मसमर्पण करते हबे, जिनि सबार हृदय अवस्थान करेछेन तो ताते की हबे परम शांति, समस्त भौतिक दुख दुर्दशा से मुक्ति करे से परम शांति लाभ करबे। काल के हमारा आलोचना कर चला ऋग्वेद वर्णन करा छे तद विष्णु परम पदम, से परम पद से लाभ कर पर। आज के हमारा श्रवण करबो श्लोक नंबर 63।
ओम नमः भगवते वासुदेवाय, ओम नमः भगवते वासुदेवाय, ओम नमः भगवते वासुदेवाय। इति ते ज्ञानम् आख्यातम् उज्जतरम् मया विमृश एतत् अशेषेण जत इच्छासि तथा कुरु। तो भगवान बोलते हैं इति ते ज्ञानम् आख्यातम्। तो भाव आम तुमको ये ज्ञान वर्णना करना की ज्ञान गुज्जात गुज्जतर मया मान अमार द्वारा वर्णित हल तुम्हार का गुज्जात गुज्ज गुह्यते आर गुह्य गुह्यते गुज्जात गुह्य गुह्य मान गुप्त थे आर गुप्त ज्ञान तुमको बोलना विमृश तुम्हें एक भलो कर पर्याचना कर भलो कर विचार कर भालो कर विचार अशेष सुनर विचार कर विचार कर जत इच्छा से तत् जत इच्छा से तथा को भगवान एखने अर्जुन तार से व्यक्ति स्वतंत्रता के अपहरण करे ताके बोल ना जे तुम्हें ये करते ही तुम्हार स्वाधीनता अच्छे तुम विचार कर विचार कर तुम स्थिर कर कि कर तुम कि कर स्थिर कर एटा एक अर्थ आठ अर्थ अच्छे जे तो एखने जे गीता ज्ञान टा तुमको देला ए संपूर्ण ज्ञान टी अच्छे गुह्यतर अन्य जे ज्ञान शास्त्र वर्णना करा है जे कर्म ज्ञान अष्टांग गुह्य एटा गुह्यतर हम तो बोललाम तुम एबार जेटा विचार करे जे भल एटा कर एटा एक अर्थ ठीक है। आर एक अर्थ अच्छे जत गुली वैदिक साहित्य जत मंत्र गुह्य मंत्र दावा है जे, जे मंत्र सवार जन नय योग्य व्यक्ति मुनि सुधर उद्दिष्ट ये समस्त गुह मंत्र थे गुह जेने ठीक है। तो ये भगवान सम्पूर्ण भगवत गीता तो उपसंहार बोल ठीक है। तो ज्ञान ये ज्ञान ये ज्ञान मध्य कर्म जग रही अष्टांग रही ज्ञान जग रही ज्ञान माने कि ज्ञान मान एक प्रोसेस प्रणाली जार मध्यम किस जाना जाए ताके ज्ञान बोले है जार द्वारा किस जाना जाए ज्ञान द्वारा जानी ना ज्ञान मध्यम जान जार द्वारा जाना जाए ताके बोले है ज्ञान। तो हाँ तो ये ज्ञान ज्ञान हम प्रणाली प्रोसेस तो ज्ञान टा कुछ पाई शास्त्र थे पाई शास्त्रीय ज्ञान शास्त्रीय ज्ञान माध्यम हमारा साधना की करब तार संपर्क जाने साध्य साधना संपर्क। तो भगवान बोल तीन शास्त्र ज्ञान कथा वर्णना कर भगवत गीता ये ज्ञान এটা হচ্ছে গুজ্জাত গুজ্জতরম জ্ঞান মানে জানার প্রসেস দিচ্ছে শাস্ত্র এই যে শাস্ত্রটা তোমাকে দা হলো এটা গুজ্জাত গুজ্জতরম গোপনীয় থেকে আরো গোপনীয় বস্তু এটা কোন শাস্ত্র অন্য শাস্ত্রে দা হয় না বাশিষ্ঠ যোগসূত্র রয়েছে বাদরায়ণ ব্যাসদেব নারদ অনেক শাস্ত্র লিখেছেন কিন্তু সব শাস্ত্রের উপরে এটা হ্যাঁ যেটা বলছি তার সবার ঊর্ধ্বে জ্ঞান তোমাকে দিলাম এটা একটা অর্থ হলো ঠিক আছে। তো ভগবান বুঝাতে চাইছেন যে অন্যরা যে সমস্ত জ্ঞান দিয়েছে এটা আপেক্ষিক জ্ঞান কিন্তু এটা সীমিত জ্ঞান কিন্তু আমারটা আছে পূর্ণ জ্ঞান আমার পূর্ণ জ্ঞান
আমি যে তোমাকে জ্ঞান দিব, এই জ্ঞান অত্যন্ত গুহ্য জ্ঞান, সবাই এটাকে বুঝতে পারবে না, সবাই এটাকে বুঝতে পারবে। এটা আমি সবাইকে এই জ্ঞান শিখাইনি, তাদের দেই না। যদি অত্যন্ত গুহ্য জ্ঞান সবাইকে আমি দেই না, তাহলে তারা তোমাকে বলবে কি করে? সেজন্য তুমি, তোমাকে যেটা বললাম গুহ্য গুহ্যতর সবকিছু, তুমি ভালো করে বিচার কর, অশেষে পুঙ্খানুপুঙ্খ বিচার কর, তারপরে তুমি বিচার কোনটা করবে কোনটা করবে না। তোমার যেটা রুচি হয় সেটা করো, ভগবানকে জবরদস্ত করছে না, রুচি তুমি সেটা করো। এইভাবে এই ভগবত গীতার শেষ ছয়টা চ্যাপ্টার জ্ঞান শতক আমরা শুনেছি। প্রথম ছয়টি অধ্যায় আছে কর্ম শতক, তারপরে ভক্তি শতক, তারপরে জ্ঞান শতক। জ্ঞান শতকের উপসংহারে ভগবান এটাই বলতে চাইছেন, গৃহত্তর গৃহত্তর জ্ঞান বললাম, তুমি পুঙ্খানুপুঙ্খ ভাবে বিচার করো, বিচার করে কি করবে তুমি ঠিক করো, ঠিক আছে? তো এই সম্পর্কে বলা আছে। আমরা শুনেছি যে ভগবত গীতাকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম ছয়টি চ্যাপ্টার হচ্ছে কর্ম শতক, তারপরে ছয়টি চ্যাপ্টার 7-12 হচ্ছে ভক্তি শতক, তারপরে 13-18 হচ্ছে জ্ঞান শতক। তো এটাকে একটা বাক্সের সঙ্গে, বক্সের সঙ্গে তুলনা করা আছে। তাদের বলা আছে যে এই যে সর্বজ্ঞান শিরোমণি কুঞ্জতম জ্ঞান, এটা একটা বাক্সের মধ্যে রাখা আছে। যেরকম একটা খুব মূল্যবান বস্তুকে, গুপ্ত ধনকে এটা বাক্সের মধ্যে রাখা হয়। তো এই বাক্সের মধ্যে কি গুপ্ত ধনটা থাকলো? গুপ্ত ধনটা হচ্ছে ভক্তি। এই বাক্সের মধ্যে রাখা হল, বাক্সটি কিরকম তৈরি হয়েছে? ঠিক যেরকম একটা বাক্সের একটা নিচের একটা থাকে, একটা উপরে ঢাকনা থাকে, তো এই সুন্দর সোনা দিয়ে এই বাক্স বানানো হয়েছে। তো নিচে একটা রয়েছে, সেটা হচ্ছে কর্ম, আর উপরে রয়েছে ঢাকনা, সেটা হচ্ছে জ্ঞান। জ্ঞানটা হচ্ছে ঢাকনা, সোনার ঢাকনা। তো ওই ঢাকনার উপরে সুন্দর মণিমুক্ত কারুকার্য করা হয়েছে, আর তার ভিতরে রাখা হয়েছে এই ছয়টা অধ্যায় 7-12, সেটা হচ্ছে ভক্তি। ভক্তি যেহেতু গুড় বস্তু, তার মধ্যে রাখা হয়েছে, আর রেখে তার ঢাকনার উপরে তো সুন্দর ভাবে কিছু বিশেষ কারুকার্য করা হয়েছে। এই ত্রিজগতের মধ্যে সব থেকে মূল্যবান বস্তু, গোপনীয় বস্তু, গুড় বস্তু, সেটাই বাক্সের মধ্যে রাখা হলো। যে সোনার বাক্স নিচে কর্ম আছে, উপরে ঢাকনার উপরে জ্ঞান রয়েছে, তার ভিতরে ভক্তি রয়েছে। কেন না? এই ভক্তি একমাত্র ভগবানকে নিয়ন্ত্রণ করতে পারে, কর্ম জ্ঞান ধ্যান এমনি ভগবানকে নিয়ন্ত্রণ করতে পারে না। ভগবান এতে ততটা আনন্দ পান না যথা ভক্তির মমার্জিত। ভগবান কৃষ্ণ উদ্ধবকে বলেছেন, না সাধয়তি মান যোগ, না শঙ্খ ধর্ম উদ্ধব, না স্বাধ্যায় তপস্যাগ যথা ভক্তির মমার্জিত। না সাধয়িত মান যোগ, সাংখ্য ধর্ম এসব আমাকে ততটা আনন্দ প্রদান করে না, নিয়ন্ত্রণ করতে পারে না, তথা ভক্তির মমার্জিত, ভক্তি যতটা পারে। তো তারপরে আমরা দেখব 65 নম্বর 66 নম্বর শ্লোকে ভগবান কি করেছেন। এই দুটো শ্লোক হচ্ছে এই গীতা রূপক বক্সের উপরে কারুকার্যের,
शुद्ध भक्ति एक कर्म और ज्ञान दुई दिखे थकल मजे भक्ति रखा हलो एरक लोक मन करा उचित ना जे आगे कर्म तापर भक्ति तापर ज्ञान मैं शेष ज्ञान दाह मान ज्ञान टाइम श्रेष्ठ ता न भक्ति के माझे रखा है जो कर्म और ज्ञान भक्ति संगे जुक्त ना हले तारा कोनो फल देते माझे थाकले कर्मटा भक्ति संस्पर्श थाकबे ज्ञान टा भक्ति संस्पर्श थाकबे और ये जे ज्ञान एटा निर्भेद ब्रह्म ज्ञान कथा बोला ना एटा छे भक्ति सम्बन्ध ज्ञान हमरा सबर गल्ला तीनटे गुणर कथा आत्मा परमात्मा कथा ये विषय गुल वर्णना करे छे हमरा सुने छे इस बेपारे हे भाई भगवान ये शास्त्र उपसंहार बोलछेन इति यही भाव तो हम तुम्हें ज्ञान कथा बोले तो भगवत गीता ज्ञान तो ये माध्यम कर्म के बुझे भक्ति के बुझे ज्ञान गीता रूपक ज्ञान माध्यम गीता ज्ञान माध्यम किसर ज्ञान ना कर्म ज्ञान भक्ति ज्ञान आर ज्ञान संपर्क ज्ञान क्यों ना ज्ञान मान जर जो जाना जाए तो कर्मटा जानते हुए ज्ञान माध्यम भक्ति जानते हुए ज्ञान माध्यम तो सेटे बला हाथ से समस्त मंत्र समस्त अन्य शास्त्र थे सब थे एटा गुह्य तर एटा गुप्त के रखता है तो भगवान बोलछन जे तुम यदि ये शास्त्र के भालो करे विचार कर भगवान भगवान उद्देश्य अच्छे तुम बोलते तुम यदि भालो करे विचार करवे ताल तुम समस्त अज्ञानता दूर हबे तुम्हार आमार कथा पितार दृढ़ता बाढ़ तो भगवत गीता शुद्ध एक बार सुनबार जन ना दस बार सुनबार जन ना भगवत गीता के भालो करे विचार करते हबे আমাদের বুদ্ধি দিয়ে জ্ঞান দিয়ে অফকোর্স সেই বুদ্ধি জ্ঞান সেটা ভগবান দিবেন আমাদেরকে আমাদের সেরকম যে সিনসিয়ারিটি থাকে দৃঢ়তা থাকে নিষ্ঠা থাকে ভগবান দেবে তো মোটামুটি কথা আছে ভগবানের কথার প্রতি আমার দৃঢ়তা আসবে কি করে আমরা তো শুনছি শুধু পূর্ণ বিশ্বাস পূর্ণ আস্থা আসবে কি করে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তো ভগবান বলছে তুমি আমি যে শাস্ত্র বললাম ভালো করে বিচার কর ভালো করে বিচার কর এখানে গুজ্জাত গুজ্জাতরম সম্পর্কে বলা আছে গুজ্জ জ্ঞানটা কি গোপনীয় জ্ঞানটা আছে ব্রহ্ম জ্ঞান নিরাকার ব্রহ্মের জ্ঞান সেটা আগে বলা আছে নিরাকার ব্রহ্মের কথা ভগবান বলেছেন সেটা হচ্ছে গোপনীয় জ্ঞান তারপরে গুজ্জতর আরো বেশি গোপনীয়টা কি না পরমাত্মা জ্ঞান পরমাত্মা জ্ঞান সেটা বলা হলো পরমাত্মা সম্পর্কে অনেক কথা শ্রবণ করলাম তারপরে গুজ্জতম হচ্ছে কি সেটা পরে বলা হবে ভগবান সম্পর্কে জ্ঞান ঠিক আছে তো এগুলো তুমি ভালো করে বিচার কর যদি ব্রহ্ম পেতে চাও তাহলে জ্ঞানের আশ্রয় না সে জ্ঞানটা কিরকম পাবে না নিষ্কাম কর্মের দ্বারা জ্ঞানের আশ্রয় নিয়ে তুমি ব্রহ্মকে জানা তারপরে তুমি ভক্তি পাবে ভক্তিটা আছে ত্রিগুণের ঊর্ধ্বে তো সেই জন্য তোমাকে এখন নিষ্কাম কর্ম করতে হবে অর্থাৎ যুদ্ধ করতে হবে মানে ব্রহ্মজ্ঞান পেতে চাও ব্রহ্মজ্ঞান মাধ্যমে ভক্তি পেতে চাও কিন্তু গোড়ায় তোমাকে এই নিষ্কাম কর্মটি করতে হবে যুদ্ধ করতে হবে যুদ্ধ কিভাবে নিষ্কাম কর্ম হবে সে কথা আমরা অনেক আলোচনা করেছি ব্রহ্ম নিরাকার ব্রহ্ম না যদি তুমি পরমাত্মাতে আত্মসমর্পণ করো তাহলে কি করতে হবে
না তাতেও তোমাকে এই যুদ্ধ করতে হবে। তোমার কর্মফল ঈশ্বরকে প্রদান করে তোমার যুদ্ধ করতে হবে। যেহেতু তুমি ক্ষত্রিয়, ক্ষত্রিয় স্বভাব অনুসারে কর্মটি করো। যেভাবে তোমাকে পরমাত্মা অনুপ্রেরণা দিচ্ছে সে অনুসারে করো। তারপরে তুমি আস্তে আস্তে ঈশ্বর ভগবানের তোমার ভক্তি হবে। তুমি ব্রহ্ম জ্ঞান থেকে ভক্তি পাও, তাহলে আমার কর্ম নিষ্কাম কর্ম করো, পরমাত্মা থেকে ভক্তি পাও, নিষ্কাম কর্ম করো। যাই হলে তোমাকে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে হবে। তো তোমার ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই ব্রহ্ম পরমাত্মা আর ভগবান সম্পর্কে গুহ্য গুহ্যতর গুহ্যতম। ব্রহ্ম জ্ঞান হচ্ছে গুহ্য, পরমাত্মা জ্ঞান হচ্ছে গুহ্যতর, এবং ভগবত জ্ঞান, ব্রহ্ম জ্ঞান, পরমাত্মা জ্ঞান, ভগবত জ্ঞান, ভগবত জ্ঞান হচ্ছে গুহ্যতম গুহ্যতম। তাই অদ্বৈত জ্ঞান স্বরূপ যে ভাগবত বর্ণনা করা হয়েছে প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় 11 নম্বর শ্লোকে, বদন্তি তত্ত্ববিদ তত্ত্বম তৎ জ্ঞানম অধ্যয়ম ব্রহ্মেতি পরমাত্মা ইতি ভগবান ইতি শব্দতে, বদন্তি তত্ত্ববিদ, সে তত্ত্ববিদ, তত্ত্ববিদ যার তত্ত্ব জানে, তত্ত্ববিদ তারা কি বলছে, জ্ঞানম অধ্যয়ম, সে অধ্যয় সত্য সম্পর্কে তারা কি বলছে, না তার দুটো স্বরূপ রয়েছে, তিনটে স্বরূপ রয়েছে, ব্রহ্মা পরমাত্মা ভগবান, এই তিন শব্দ তাকে জানা যাচ্ছে, ব্রহ্মেতি পরমাত্মা ইতি ভগবান ইতি শব্দতে। ব্রহ্ম হচ্ছে ভগবানের ব্রহ্ম জ্যোতি, পরমাত্মা আছে ব্রহ্মটা আছে ব্রহ্ম জ্যোতি সত্, আর পরমাত্মা আছে সত চিত, আর ভগবত স্বরূপ হচ্ছে সত্যি তারা আনন্দ। ঠিক আছে, এইভাবে গুহ্য গুহ্যতর গুহ্যতম মনে রাখবেন, ব্রহ্ম জ্ঞান হচ্ছে গুহ্য, পরমাত্মা জ্ঞান হচ্ছে গুহ্যতর, আর ভগবত জ্ঞান হচ্ছে গুহ্যতম। ঠিক আছে, সেভাবে কৃষ্ণ আছেন সবার উপরে, কৃষ্ণের তিনটে স্বরূপ আছে। আবার বলা আছে কৃষ্ণ দ্বারকার কৃষ্ণ, মথুরার কৃষ্ণ, বৃন্দাবনের কৃষ্ণ। দ্বারকার কৃষ্ণ পূর্ণ, মথুরা কৃষ্ণ পূর্ণতর, বৃন্দাবন কৃষ্ণ পূর্ণতম। ঠিক আছে, এইভাবে সে বর্ণনা করা হলো। তো যেটা আমি বলছিলাম এই ১৮টা অধ্যায়, প্রথমে কর্মের কথা বলা হয়েছে, তারপরে ভক্তির কথা বলা হয়েছে, তারপরে জ্ঞানের কথা বলা হয়েছে। কিন্তু সেজন্য কেউ মনে করবে না যে জ্ঞানটাই ভক্তি থেকে শ্রেষ্ঠ, যেহেতু জ্ঞানটা শেষে বলা হয়েছে। হ্যাঁ, যেরকম আমরা ব্রহ্মেতি পরমাত্মা ভগবান আছে শব্দ, তো ভগবান শেষে বলা হয়েছে, ভগবানকে শ্রেষ্ঠ বলছি, এখানে তো জ্ঞানটা শেষে বলেছে, জ্ঞানটা শ্রেষ্ঠ হবে না, সেরকম না। যেহেতু ভক্তিটা গুহ্য বস্তু, তাই সেটাকে কি করা হয়েছে, কর্ম জ্ঞানের মাঝে রাখা হয়েছে। আর একটা কারণ হচ্ছে এই কর্ম জ্ঞান ভক্তির সংস্পর্শে থাকবে, তাহলে কি হবে না, কর্ম আর জ্ঞান তার ফল দেওয়ার জন্য শক্তি পাবে। এভাবে বুঝতে হবে। ঠিক আছে, ৭টা বেজে গেল, আমি আজকে কালকে রাত্রে চলে আসলাম এখানে অযোধ্যা পাহাড়ে, অযোধ্যা পাহাড় পুরুলিয়াতে, একটা টুরিস্ট জায়গা, এখানে 80-90টা ট্রাইবাল গ্রাম রয়েছে, এখানে আমাদের স্কুল রয়েছে, ভোকেশনাল ট্রেনিং সেন্টার রয়েছে, আর অনেক পাঠশালা রয়েছে। তো আজকে আমি কালকে একটা ফুটবল টুর্নামেন্ট হবে, আজকে আমাদের ভক্তরা আসবে হাওড়া থেকে, সেদিন আমি এখানে আসলি। ও আরেকটা, যত ইচ্ছা সে তত করুটা বলে দেয়, প্রভুপাদ বলছেন যত ইচ্ছা সে তত করু,
যত ইচ্ছা তত করো। প্রভুপাদ বলছেন এর তাৎপর্য হচ্ছে ভগবান কারো স্বাধীনতাকে অপহরণ করছেন, তুমি তোমার বিচার করে করো। যেন আমি সবসময় একটা কথা বলে থাকি যে ভগবদ গীতা আজ ইট ইজ মানে ভগবান যেরকম বলেছেন সেরকম, কিন্তু ভগবান যেরকম বলেছেন সেরকমটা ভগবদ গীতা আজ ইট ইজ হবে না। এই জন্য এখানে ভগবান বলেছে যা ইচ্ছা তা কর, আমি বললো ঠিক আছে আমি যা ইচ্ছা তা কর, তা নয়। ভগবান যেরকম বলেছেন, অর্জুন যেরকম করেছে, সেটা পূর্ণাঙ্গ ভগবদ গীতা আজ ইট ইজ হবে। তো কালকে আমরা ভগবদ গীতার সে সব থেকে শ্রেষ্ঠ গুজ্জতম জ্ঞান স্বরূপ শ্লোক বলছেন, দুটি শ্লোক, সর্বগুজ্জতম ভূয়া শূন্যমে পরমম বচ, ইষ্টমে দৃঢ়মিতি তত বক্ষ্যামি তে হিতম, 64 থেকে শুরু করে আমরা আগামীকালকে শ্রবণ করব। তো কার কোনো প্রশ্ন আছে? হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ, প্রণাম মহারাজ। ব্রহ্ম ব্রহ্ম মহারাজ, শোনা যাচ্ছে? আমার নেট অবস্থা খুব খারাপ। হ্যাঁ শোনা যাচ্ছে মহারাজ। ব্রহ্ম সৎ, পরমাত্মা সৎ চিত, আর ভগবান সৎ চিত এবং আনন্দময়। তাহলে ব্রহ্মের মধ্যে চিত এবং আনন্দময় থাকছে না, আর পরমাত্মার মধ্যে আনন্দ থাকছে না মহারাজ? এইগুলো যদি একটু পরিষ্কার করে দেন। ব্রহ্মের মধ্যে আনন্দ নেই, কিন্তু যারা ব্রহ্ম প্রাপ্ত হয় তাকে বলে, তারা বলে যারা ব্রহ্মানন্দ লাভ করবে। তো সেখানে ব্রহ্মানন্দ মানে ব্রহ্মে আনন্দ নেই, তাহলে কি আছে? না, দুঃখের অনুপস্থিত রূপক আনন্দটা রয়েছে, সেখানে দুঃখটা নাই, ভৌতিক দুঃখ নাই, তাই তাকে একরকমের আনন্দ বলে বলা হচ্ছে। কিন্তু ভগবানের মধ্যে তিনি হচ্ছেন আনন্দ ঘন বিগ্রহ, ব্রহ্মের মধ্যে বৈচিত্র্য নাই। বর্ণ শক্তি নিঃশক্তিক, শক্তি রয়েছে কিন্তু শক্তির অভিব্যক্তি নাই। ব্রহ্ম নিরাকার ব্রহ্মের মধ্যে বৈচিত্র্য নাই, শক্তির অভিব্যক্তি নাই, তো সেখানে আনন্দ নাই। কিন্তু যারা ব্রহ্মবাদীরা আনন্দ বলে বলা হয়, তারা দুঃখের অনুপস্থিত রূপক আনন্দ সেটুকুই পায়। পরমাত্মা সেরকম, পরমাত্মাকে যারা দর্শন করে তারা দেখতে পারবে বাস, কিন্তু ভাবের বিনিময় হবে না। তারা পরমাত্মা তাকে দেখে হাসবে না, তাকে হ্যান্ডশেক করবে না, আলিঙ্গন করবে না, তো সেজন্যই তারা সে আনন্দ তারা পাচ্ছে না। কিন্তু ভগবান সঙ্গে হলে কি হবে? না, যে আনন্দং ব্রহ্ম আনন্দময় ব্যাসা, তার সঙ্গে ভাবের বিনিময় হবে। সেই জন্য বলা আছে রসমি এব অয়ম লব্ধ আনন্দী ভবতি, পরম ব্রহ্ম ভগবান হচ্ছেন রসস্বরূপ, রস বৈশ, রস বৈশ, ব্রহ্মের মধ্যে রস নাই, পরমাত্মার মধ্যে রস নাই, কিন্তু ভগবত স্বরূপ মধ্যে রস রয়েছে, এটা হচ্ছে কথা। রস বৈশ, তিনি হচ্ছেন রস, সর্বরস নিলয়ক, সমস্ত রসের আগা, ঠিক আছে। রসম হি এবা অয়ম লব্ধ আনন্দি ভবত, অয়ম মানে এই আত্মা, জীবাত্মা যখন সেই রসকে পাবে, ভগবানকে পাবে, তখন সে আনন্দি পাবে, আনন্দ পাবে, সে আনন্দ কথা কেন বলা আছে? ক্লিয়ার হয়েছে? হ্যাঁ মহারাজ। আর চিত চিন্ময়টা ব্রহ্মের মধ্যে চিত থাকছে না? না, চিত নাই, চিত আছে পরমাত্মা। সেজন্য আমরা পরমাত্মার উপর সবচেয়ে সবাইকে তিনি জ্ঞান দিচ্ছেন, ওম নম ভগবতে বাসুদেবায়, আমাদের জ্ঞান, জ্ঞান শক্তি, বাসুদেবের মধ্যে জ্ঞান শক্তি রয়েছে, ঠিক আছে। পরমাত্মা হচ্ছে বাসুদেব, বাসুদেব হচ্ছে পরমাত্মা, সত্যং বিশুদ্ধং বসুদেব শব্দিতম, বসুদেব শব্দ হচ্ছে ত্রিগুণাতীত, যেখানে বাসুদেব পরমাত্মা প্রকাশ পান। তো পরমাত্মা যে জ্ঞান রয়েছে, জ্ঞান রয়েছে আর নিত্য রয়েছে, ঠিক আছে। হ্যাঁ মহারাজ। মহারাজ আর একটা, অর্চা বিগ্রহ পরমাত্মা বৈভব তিনটে, 5 নম্বরটা পড়া, আর 4 নম্বরটা কি আমি লিখে উঠতে পারতেন? বিহ, বিহ একটা কি বলা হয়েছে, বিহ মানে ভগবানের বিভিন্ন প্রকাশনা কি
लाइफ में अंधकार को कि देखे बोलते हैं भगवान प्रकाश एक्सपेंशन बोला वैभवतार अवतार बीह काय बीह जे रकम बीह वैभव एग्लो सब आर भल बुझते हैं चैतन्य चरितमृत मध्यन लीला 20 अध्याय पढ़वे एटा बीह माने काय बीह बुझाचे जे रकम भगवान निजे के बहु रूपे प्रकाश कर रास लीला इटा के बुझाचे इटा होते पारे एटा कौन शास्त्र थेके लेखा है सेटा लेखा नाई जेन आमी ठीक करे एटा बोलते पारछि ना। नेक्स्ट प्रश्न। हरे कृष्ण महाराज धन्यवाद प्रणाम महाराज আমরা যে ভগবদ গীতার এই যে জ্ঞানের অধ্যয়ন করছি এটা এটা কোন জ্ঞানের পর্যায়ে পড়ে গুচ্ছ গুচ্ছতর গুচ্ছতম ভগবদ গীতা আগে যত শাস্ত্র বলা আছে সব গোপনীয় জ্ঞান দেওয়া হয়েছে ঠিক আছে ভগবদ গীতায় গুজ্জতর জ্ঞান সে সমস্ত গোপনীয় জ্ঞানের মধ্যে যে গোপনীয় সে বস্তু গীতায় দেওয়া হয়েছে ঠিক আছে আর ভগবদ গীতার মধ্যে সব থেকে গোপনীয়টা কি সেটা আমরা শ্রবণ করব তো এখানে বলা আছে এই ব্রহ্ম জ্ঞান আছে গোপনীয় পরমাত্মা জ্ঞান আছে আরো গোপনীয় গুজ্জতর তারপর ভগবান জ্ঞানটা আছে গুজ্জতম ভগবদ গীতা আছে সমস্ত বৈদিক শাস্ত্রের সার কথা ঠিক আছে তার মধ্যে সার কথা আছে ভগবদ গীতার মাঝে যে 6টা চ্যাপ্টার আছে 7 থেকে 12 তার মধ্যে আরো গুজ্জ সার কথা আছে ভগবদ গীতার 9 অধ্যায়ের শেষ শ্লোক মনমন ভব মদ ভক্ত যেটা গুজ্জতম বলে ভগবান পুনরাবৃত্তি করে আবার বলবেন হ্যাঁ কাল পরশু আমরা শ্রবণ করি তো গুজ্জ গুজ্জাত গুজ্জতর মানে গুজ্জাত গুজ্জতর ধন যতগুলি জ্ঞান দেওয়া আছে তার থেকে গীতা জ্ঞান যে দেখছি তোমাকে আমি গুজ্জতর বেশি গুহ গুজ্জতর ঠিক আছে আর গীতার ভিতরে যে জ্ঞান দিলাম তাহলে ব্রহ্ম জ্ঞান দিচ্ছি পরমাত্মা জ্ঞান দিচ্ছি ভগবান জ্ঞান দিচ্ছি ব্রহ্ম জ্ঞানটা হচ্ছে গুহ্য পরমাত্মা জ্ঞানটা হচ্ছে গুহ্যতর আর ভগবান জ্ঞান গুহ্যতম ঠিক আছে ভগবত গীতার জ্ঞান অধ্যয়ন করলে তাহলে কেউ সচ্চিত আনন্দময় সম্বন্ধেও জানতে পারে অধ্যয়ন করতে হবে বিচার করতে হবে এই শ্লোকে বললেন তুমি ভালো করে বিচার করো আমি যেটা বলছি সেটা বিচার করো অশেষ না পুঙ্খানুপুঙ্খ বিচার করো উপলব্ধি করো তারপরে তুমি স্থির করো কি করবে কি নাই তোমার কি রুচি কিসেতে রুচি আছে আমরা ভগবান গীতাকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলাম সেটা আলোচনা আমরা করছি পূর্ব আচার্যদের পদাঙ্গ অনুসরণ করে তারা সুন্দর সিস্টেমেটিক ভাবে বুঝিয়েছেন কর্তব্য কর্ম করো কর্তব্য কর্ম ফল ভগবান নিষ্কাম কর্ম করো নিষ্কাম কর্ম করলে আত্মজ্ঞান হবে আত্মজ্ঞান থেকে পরমাত্মা জানবে এসব শুনলাম আমার সব শুনলাম যে সব যে বুঝতে পারছি তা নয় যতটুকু বুঝতে পারলে আবার পড়তে হবে আবার আলোচনা করতে হবে এটুকু করতে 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 ভালো করে বুঝতে পারবো তারপরে বিদ্যুৎ প্রভু বললো হরে কৃষ্ণ ধন্যবাদ প্রণাম মহারাজ আমরা জানি কর্মশটক জ্ঞান ভক্তি শটক জ্ঞান শটকের জন্য নির্দিষ্ট কিছু চ্যাপ্টার আছে পাশাপাশি এটা বলা হয় যে শ্রীমদ ভগবত গীতায় 5টা বিষয় সম্পর্কে আমরা অবহিত হতে পারি সেটা হচ্ছে জীব ঈশ্বর জীব প্রকৃতি কাল কর্ম তো কোনো কি বিশেষ শ্লোক বা নির্দিষ্ট চ্যাপ্টার আছে যেগুলো দেখে আমরা সেগুলো পৃথক ভাবে বুঝতে পারি এটা সামগ্রিক সামগ্রিক ভাবে বলা আছে সামগ্রিক ভাবে এই 5টা বিষয় তত্ত্ব বর্ণনা করা হয়েছে বলা হয়েছে
তার মানে এটা হ্যাঁ এটা একটা বিচার্য বা উপলব্ধির বিষয়, এটা উপলব্ধি করতে হবে। এটা মোটামুটি এই পাঁচটা বিষয়ের পর আলোকপাত করা হয়েছে। ঈশ্বর সম্পর্কে বলা হয়েছে, কালের সম্পর্কে বলা হয়েছে, কর্মের সম্পর্কে বলা হয়েছে, সামগ্রিক ভাবে। তারপরে কে আছে? সুভাষিনী মাতাজি। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম মহারাজ আপনার শ্রী চরণে। মহারাজ এই 62 নম্বর শ্লোকে বলছে যে হে ভারত, সর্বতোভাবে তার শরণাগত হও, তার প্রসাদে তুমি পরা শান্তি এবং নিত্যধাম প্রাপ্ত হবে। আর 63 নম্বর শ্লোকে বলছে যে এভাবে আমি তোমাকে গুহ্য থেকে গুহ্যতর জ্ঞান বর্ণনা করলাম, তুমি তা সম্পূর্ণরূপে বিচার করে যা ইচ্ছা হয় তাই করো। এখানে যে ভগবান সম্পর্কে জানা, এটা হলো গুহ্যতম জ্ঞান। আমাদের এখানে সর্বতোভাবে তার শরণাগত হও, এটি কি সব থেকে গোপনীয় জ্ঞান না কি বোঝাচ্ছে এখানে তার শরণাগত হওয়াটা? ভগবান বোঝাচ্ছেন যে, হরে কৃষ্ণ, এখানে ভগবান বলছেন তুমি পরমাত্মা শরণাপন্ন, এটা গুহ্যতে গুহ্যতর, এর পরে বলবেন গুহ্যতম, যে আমার শরণাপন্ন। ঠিক আছে, ধন্যবাদ। যারা আছে ব্রহ্মজ্ঞানী, ব্রহ্মের শরণাপন্ন হবে, নিষ্কাম কর্ম করে, যারা যোগী অষ্টাঙ্গ যোগী তারা পরমাত্মার শরণাপন্ন হবে, আর যারা ভক্ত তারা আমার শরণাপন্ন ডাইরেক্টলি সোজা। ঠিক আছে, আমার ব্রহ্মজ্যোতির শরণাপন্ন হওয়া দরকার নেই, আর আমার আংশিক প্রকাশ পরমাত্মা স্বরূপের শরণাপন্ন হওয়া দরকার নেই, আমার শরণাপন্ন। ঠিক আছে, ঠিক আছে, হরে কৃষ্ণ, ধন্যবাদ মহারাজ। আপনি কৃপা করবেন যেন সে জগন্নাথে ভক্ত হয় মহারাজ। তার নাম রেখেছে শ্রীময় দাস। কি হয়েছে? আমার দাদার প্রথম সন্তান হয়েছে, ছেলের সন্তান। আপনি কৃপা করবেন যেন সে জগন্নাথে ভক্ত হতে পারে মহারাজ। কি হবে জগন্নাথে ভক্ত হবে? আপনি কৃপা করবেন যেন হয় মহারাজ। কৃপা কর, ঠিক আছে, আমি কৃপা করছি, ভগবান কাছে প্রার্থনা করছি। তারপরে কি আছে? শক্তিমান প্রভু, শক্তিমান গোবিন্দ প্রভু। হরে কৃষ্ণ, দন্ডবত মহারাজ। মহারাজ দন্ডবত প্রণাম মহারাজ। মহারাজ, ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে, তো যোগীরা যারা পরমাত্মা দর্শন করেন, তো ওনারা ভগবানকে যে দর্শন করেন, ওনারা কি বাসুদেব কৃষ্ণকে দর্শন করেন না কাকে দর্শন করেন? চতুর্ভুজ পরমাত্মাকে দর্শন করেন। কিন্তু মহারাজ, ওই যে ভাগবতমের প্রথম শ্লোকে লেখা আছে যে হে বসুদেব তন শ্রীকৃষ্ণ, তো এখানে আমি ঠিক বুঝতে পারিনি, ওই যে প্রথম শ্লোক যেটা যে জন্মাদৃশ্য যত অন্য, এই যে প্রথম শ্লোকটা ভাগবতমে, সেখানে বাসুদেব শ্রীকৃষ্ণকে বাসুদেব তন শ্রীকৃষ্ণ বলা হচ্ছে, তো বাসুদেব তন শ্রীকৃষ্ণ যদি বলা হয়ে থাকে তাহলে তো উনি স্বয়ং ভগবান, উনি তো পরমাত্মা নন নিশ্চয়। কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, বসুদেব নন্দন কৃষ্ণ তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে এই যে পরমাত্মা যোগীরা পরমাত্মা দর্শন করেন এবং তখন তারা চতুর্ভুজ স্বরূপকে দর্শন করে, তারা ত্রিভুজ কৃষ্ণকে দর্শন করে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এখানে এখন আপনার মানে এই পাঠে শুনলাম যে যারা পরমাত্মা দর্শন করেন তারা সেখানে বাসুদেব রূপে পরমাত্মা দর্শন করেন, বাসুদেব রূপে যদি হয়ে থাকে, আমি বাসুদেব শব্দের ব্যাখ্যা দিলাম, বাসুদেব মানে ত্রিগুণাতীত, যেখানে ত্রিগুণাতীত হবে সেখানে বাসুদেব প্রকটিত হবে, বাসুদেব প্রত্যেকের হৃদয়ে পরমাত্মা রূপে রয়েছেন, গুণের অতীত হলে সেই বসুদেব থেকে বাসুদেব আসে, এটা বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মহারাজ, হরে কৃষ্ণ, ধন্যবাদ, ধন্যবাদ। জীবাশ্রী প্রভু বলুন।
হরে কৃষ্ণ দণ্ডবত প্রণাম মহারাজ। মহারাজ শোনা যাচ্ছে? মহারাজ প্রভুপাদ এই 63 নম্বর শ্লোকের তাৎপর্য লিখেছেন যে ভগবত গীতায় ভগবান সর্বতোভাবে বিশ্লেষণ করেছেন কিভাবে জীবনের মান উন্নত করা যায়। অর্জুনকে প্রদত্ত শ্রেষ্ঠ উপদেশ হচ্ছে হৃদয় অন্তস্থ পরমাত্মার কাছে সমর্পণ করা। কিন্তু আমরা তো জানি মহারাজ যে ব্রহ্মপুত্র স্তর থেকে পরমাত্মা হয় আমরা ভগবানের কাছে আত্মসমর্পণ করব, তাহলে এটা শ্রেষ্ঠ উপদেশ কিভাবে হচ্ছে? শ্রেষ্ঠ পরমাত্মার কাছে আত্মসমর্পণ করাটা শ্রেষ্ঠ, ব্রহ্মার কাছে আত্মসমর্পণ করা শ্রেষ্ঠ, পরমাত্মা শ্রেষ্ঠতর, ভগবান কাছে শ্রেষ্ঠতম। এখন কার জন্য কোনটা শ্রেষ্ঠ? তারা ব্রহ্মবাদী তাদের জন্য ব্রহ্মটা শ্রেষ্ঠ, পরমাত্মা পরমাত্মাটা শ্রেষ্ঠ, তারা ভক্ত তার জন্য ভগবান শ্রেষ্ঠ। এইগুলো অত খুঁটিনাটি দেখতে হবে। পরমাত্মা সে পরমাত্মাকে পরমাত্মাকে কে পরমাত্মা রূপে সবার হৃদয় অবস্থান করছে? ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে অসুবিধা কি আছে? যদি তুমি জানো যে কৃষ্ণ পরমাত্মার অবস্থান করছেন, সেই দেখো যে তুমি পরমাত্মার কথা শোনো যে তোমার হৃদয় বসে আছে। এটা শ্রেষ্ঠ উপদেশ কিভাবে হলো মহারাজ? আমি ইসকনের জীবিস হিসাবে সেবা করছি, ঠিক আছে? গুরু মাস বলবে আপনাকে তুমি জীবিসের কথা শোনো, জীবিসের কথা শোনায় শ্রেষ্ঠ, ঠিক আছে? আপনি বলবে ও গুরু মাস জীবিস কথা বিপিসম কথা কেন আমি শুনবো? বুঝতে পারছেন জীবিসটা কে? বিপিসম জীবিস না? তাহলে সেইভাবে বুঝাও এটাকে। ভগবান কৃষ্ণ তো সবটাই বলছেন, কিন্তু দেবতাদের পূজা করার কথাও বলেছেন। দেবতাদের পূজা করা শ্রেষ্ঠ বলেছেন, নিরাকার ব্রহ্ম শ্রেষ্ঠ বলেছেন, যেখানে সবচেয়ে শ্রেষ্ঠ বলছেন, তোমার রুচি অনুসারে কোনটা শ্রেষ্ঠ তুমি দেখাবো সেটা ভগবান বিচার করো, ভালো করে বিচার করো, সবটাই শ্রেষ্ঠ, তোমার রুচি অনুসারে দেখো কোনটা ভালো সবথেকে, তাই না? তারপরে নরহরি বিশ্বম্ভর দাস দণ্ডবত প্রণাম। প্রশ্ন হচ্ছে যে ভগবান কাছে ভগবান জ্ঞানের কাছে পরমাত্মা এখানে কিছু লোক ব্যাকগ্রাউন্ডে কথা বলছে তাদের দূরে না হলে তো অসুবিধা হবে। প্রভু ব্রহ্ম বলতে কি ব্রহ্ম লোককে বোঝাচ্ছে নাকি ভগবান কে বোঝাচ্ছে? কোনটা ভক্তের কাছে ভগবান জ্ঞানের কাছে, জ্ঞানের কাছে ব্রহ্ম যে আর যোগীর কাছে পরমাত্মা, এখানে জ্ঞানের কাছে যে ব্রহ্ম, ব্রহ্ম বলতে ব্রহ্ম লোক কে বোঝাচ্ছে না ভগবান কে বোঝাচ্ছে জানতে চাইছিল। ব্রহ্ম মানে ব্রহ্ম লোক নয়, ভগবানও নয়, ব্রহ্ম মানে নিরাকার ব্রহ্ম। ব্রহ্মলোকে তো ব্রহ্মা থাকে, সত্যলোক ব্রহ্মলোকে ব্রহ্মা থাকে জড় জগতে। এখানে জ্ঞানীরা যে ব্রহ্ম হয়েছে নিরাকার ব্রহ্ম, ব্রহ্ম জ্যোতিকে পায়, সেটা যে ভগবানের অঙ্গ জ্যোতি, হ্যাঁ সেটাকে পায়। ঠিক আছে, তাহলে আজকে আমি এখানে বিশ্রাম দিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে গীতামৃত অনুষ্ঠান যোগদান করবার জন্য। গীতার প্রায় শেষের দিকে আমরা আসি পৌঁছাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আগামীকালকে পরশু যেহেতু আমি একই জায়গায় থাকবো, আশা করি আমরা আলোচনা করবো। সবাইকে অশেষ ধন্যবাদ।